প্রচণ্ড গরম পড়েছে। গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছি এবং ফ্রিজে ঠান্ডা পানি বের করে খাচ্ছি, ফ্রিজে তরমুজ রেখে খাচ্ছি বা ফ্রিজে কোনো শরবত রেখে খাচ্ছি। এইগুলো খেতে গেলে আমাদের ঠান্ডা লাগে, সর্দি লাগে, মাথা ব্যথা হয়, এমনকি টনসিল ফোলে, গলা ব্যথা হয়, জ্বরও বাচ্চাদের অনেক ক্ষেত্রে আসতে দেখা যায়। এই ক্ষেত্রে আপনারা একটি চমৎকার মেডিসিন ব্যবহার করবেন, সেটি হলো আর্সেনিক অ্যালবা। যদি কারো এরকম সমস্যা হয় তাহলে আর্সেনিক অ্যালবা ব্যবহার করবেন। আর্সেনিক অ্যালবার আরও একটু সিমটম, আপনারা আরও দুই একটি সিমটম মিলিয়ে নেবেন। রোগী অত্যন্ত শীতকাতর, ঠান্ডা সহ্য করতে পারে না, গরমে উপশম হয়, অস্থিরতা বেশি, পানি পান করতে চায় কিন্তু অল্প অল্প করে পানি পান করে, বেশি পানি পান করতে পারে না। মধ্য দুপুর বা মধ্য দিবা বা মধ্যরাত্রে এই রোগের বৃদ্ধি হয়ে থাকে। নমস্কার।